All my students abroad and home, are you hear me? Yes, sir. Assalamualaikum, sir. Waalaikumsalam. Too late hoye geche. So connection problem hochilo. Jai hok. Amra ei koydin amra first term bibhinno bishoy guli niye motamoti first term edition ekta review korar amra sujog paichi ebong review motamoti paichi amra. আজকে আমরা সেকেন্ড টার্মে আরম্ভ করবো এবং সেকেন্ড টার্মে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ফরেনসিক টক্সিকোলজি, এইটার যে যে বিষয়গুলি বেশি ইম্পর্টেন্ট আমি সেগুলির উপরে স্ট্রেস দেব। প্রথম কথা হচ্ছে হোয়াট ইজ টক্সিকোলজি, এটা তোমাদের জানতেই হবে যেহেতু, আর পরীক্ষার সময় মনে রাখবা যে সাবজেক্ট যদি জিজ্ঞাসা করে ইউ মাস্ট সে ফরেনসিক মেডিসিন অ্যান্ড ফরেনসিক টক্সিকোলজি, পুরোটাই কিন্তু সাবজেক্টের নাম, নট অনলি ফরেন্সিক মেডিসিন। হোয়াট ইজ টক্সিকোলজি? টক্সিক মানে বিষ। ইট ইজ দ্য সায়েন্স ডিলিং উইথ দ্য প্রপার্টিজ, অ্যাকশন, টক্সিসিটি, ফেটাল ডোজ, ডিটেকশন অ্যান্ড এস্টিমেশন অফ, ইন্টারপ্রিটেশন অফ দ্য রেজাল্টস অফ টক্সিকোলজি অ্যানালাইসিস অ্যান্ড ট্রিটমেন্ট অফ পয়জন। বোঝা কথা, পয়জনের প্রপার্টি, অ্যাকশন, টক্সিসিটি, ফেটাল ডোজ কিভাবে ডিটেকশন করতে হয়, এস্টিমেশন করতে হয় এবং ইন্টারপ্রিটেশন অফ দি রেজাল্ট, রেজাল্টে আমরা কি বুঝবো এবং হোয়াট ইন্ডিকেট এবং তার অ্যানালাইসিস, এই সব কিছু মিলিয়ে হচ্ছে টক্সিকোলজি। অ্যান্ড হোয়াট ইজ ফরেন্সিক টক্সিকোলজি? ইট ডিলস উইথ দ্য মেডিকেল অ্যান্ড লিগ্যাল অ্যাসপেক্টস অফ দ্য হার্মফুল এফেক্টস অফ কেমিক্যাল অন হিউম্যান বিইংস। দেখো এখানে আমরা কোনো পয়জন বলতেছি না, হার্মফুল এফেক্টস অফ কেমিক্যাল অন হিউম্যান বিং। আর তোমাদের যখন স্যাম্পল থাকবে টেবিলের উপরে, নেভার সে অল দিজ আর পয়জন, সে কেমিক্যালস সাবস্টেন্স, দ্যাট মিন্স তোমার যে বিভিন্ন স্যাম্পল থাকে এগুলিকে আমরা chemical substance বল। And next important one যেটা, সেটার দিকে আমি যাচ্ছি, what is poison? এটা জিজ্ঞাসা করলেই প্রশ্ন করে যে why it becomes poison, then you must say the definition completely. Poison is a substance of solid, liquid and gaseous which if introduced in the living body or brought into contact with any part thereof will produce ill health and death by its constitutional or local effects or both. এর একটা শব্দ বাদ দেওয়া যাবে না। Constitution মানে general effect, local effect আর both বলতে constitutional and local effect. It may be solid, liquid or gas. When it comes contact with the body or introduced into the body by any route, will produce ill health or death. Kibhabe? By its constitutional or general, local or both effect. Poison er definition ta ekdom bhalo bhabe mone rakhbe ebong prottekta shobdo ekta shobdo ekhan theke bad dewar moto kono shobdo nei. Then what is toxicology? Eta khub ekta beshi jiggesha kore na, ami jene etar dike beshi jacchi. What is narcotic drug? Means coca leaf, cannabis, opium, poppy straw, and includes all manufactured from this, from them. And a quite a genus. Actually, coca leaf, cannabis, opium, poppy. এগুলি এবং এর দ্বারা যেসব জিনিস তৈরি হয় সবগুলোকে একত্রে বলা হয় narcotic drug. Then what is environment? Environment means it includes all the surroundings of the living organism. Ekdom living organism, manush hok, prani hok, gach gachra hok, jai thakuk, jar pran ache, that is the living. And eta surrounding e jaja thake, especially air, soil and water. E tinta je jinisher upore beshi important hoy environment e. What is pollutant?
pollutant hocche it is a substance present in the environment due to human activity and which has harmful effects on living organism tar mane manush sishto they have harmful effect egulike bolay pollutant then production and use of chemicals insecticides egulo hocche pollutant tar mane pollutant er dai hocche manush it is a substance present in the environment due to human activity which has harmful effect on living organism manusher activity jena harmful substance toriya ebong jeta living organism mainly living organism over affect kore that is called pollutant and what is ecotoxicology can I tell eco shabd ta beshi koy ecotoxicology it is the concern with the toxic effect of chemical and physical agents on living organisms especially in population and communities within defined ecosystem atakar eco je nirdishto elaka jeta chemical and physical agent eta living organism upor affect kore bishesh kore jehetu amra human being human being tai amra beshi affect otari beshi amra ওটার দিকে মনোনিবেশ করি এবং ওইটাকেই আমরা মেইনলি এফেক্টেড করি এন্ড ইট ইজ কনসার্নড উইথ টক্সিক এফেক্টস অফ কেমিক্যাল এন্ড ফিজিক্যাল এজেন্টস অন লিভিং অর্গানিজমস স্পেশালি ইন পপুলেশন এন্ড কমিউনিটি উইদিন ডিফাইন্ড ইকোসিস্টেম নির্দিষ্ট এলাকা পপুলেশনের উপর বা কমিউনিটির উপরে যে এফেক্ট অফ ফিজিক্যাল এন্ড কেমিক্যাল এজেন্টস দ্যাট ইজ কলড ইকোটক্সিকোলজি And what is hazardous materials? These are also solid, liquid, or gaseous substances that can potentially cause adverse health effects in individuals through contact with the skin or mucous membrane or absorption through skin, respiratory, gastrointestinal tract. So that is why these are route of absorption. These are route of absorption. प्रतिक्रिया इन इंडिविजुअल आलदा मानुष के आलदा इन कन्टैक्ट उदर स्किन skin, respiratory tract, gastrointestinal absorption. Then what is love filter? Eta fiber somoy jiggesha koru. What is love filter? Love filter is a substance which is supposed to increase the love between the giver and taker. Eta holo eta emon ekta substance jeta dhore na hoy suppose porbe emon kono kotha nai suppose মনে করা হয় ধারণা করা হয় ইনক্রিজ দ্য লাভ বিটুইন গিভেন আর টেকার যারা দেয় এবং যে নেয় অল অ্যাফ্রোডাইসিক্স অ্যাফ্রোডাইসিক্স হচ্ছে যেটা মানুষের সেক্সুয়াল অ্যাক্টিভিটি বেড়ে দেয় এই জাতীয় জিনিসগুলিকে লাভ ফিল্টার বলে ধারণা করা হয় লাভ ফিল্টার বলে মনে করা যেমন ক্যান্সারাইজ আর্সেনিক অ্যালকোহল ওপিয়াম কোকেইন ক্যানাবিস এই কয়েকটা জিনিস আমাদের সেক্সুয়াল এফেক্টের উপর এফেক্ট করে এবং এগুলিকে লাভ ফিল্টার হিসাবে অনেকে মনে করে এবং একজন আরেকজনকে খাওয়ায় বা দেয় এবং তারা মনে করে তাদের মধ্যে বাইন্ডিংটা ভালো হবে দিস ইজ সাপোজ বাট দিস ইজ নট প্রুফ দেন মোস্ট ইম্পর্টেন্ট ওয়ান মিনিমাল লিথাল ডোজ ইজ দ্য স্মলেস্ট ডোজ দ্যাট হ্যাজ বিন রেকর্ডেড অ্যাজ ফ্যাটাল to a healthy person tar mane ekjon shushto byakti joto kom doze kono ekta drug nawar pore ba khawar pore mara geche joto kom doze jeta record ache jetar authentic record thakte hobe kintu emne record korle hobe na authentic record thakte hobe jeta shoshe small dose shobai er tar hobe ta na kono ek healthy person এই সবচেয়ে কম ডোজ খাওয়ার পরে তার ফ্যাটালিটি হয়েছে
That dose is called the minimal lethal dose, and it must be recorded. Record থাকতে হবে, proof থাকতে হবে, এটাকে minimal lethal dose বলা হয়। পরীক্ষায় এটা জিজ্ঞাসা করে আমি আগেই বলে দিচ্ছি, এটা হলো lethal dose. Lethal dose is the dose when a person is died. যে ডোজে একটা লোক মারা যায় এবং ইট ইজ ইউজুয়ালি দ্য 10 টাইমস দ্য থেরাপিউটিক ডোজ ইউজুয়ালি একটা থেরাপিউটিক একটা চিকিৎসার জন্য যে ডোজ দেওয়া হয় তার 10 টাইমস ইউজুয়ালি লিথাল ডোজ তাহলে লিথাল ডোজ হচ্ছে যে একটা ডোজ যেটা সবার জন্য প্রযোজ্য মোটামুটি ধরে না হয় এই ডোজ খাইলে পরে সে মারা যাবে দ্যাট ইজ দ্য লিথাল ডোজ আর মিনিমাম হলো এর চেয়েও কম ডোজ যেটাতে কোনো এক ব্যক্তি হেলদি পারসন নট মানে অসুস্থ ব্যক্তি হেলদি পারসন ওই মিনিমাম ডোজটা খাওয়ার পরও মারা গেছে রেকর্ড করা আছে অথেন্টিক রেকর্ড করা আছে দ্যাট ইজ কল মিনিমাম লিথাল যে লিথাল ডোজে আর মারা যায় ফ্যাটালিটি হয় দ্যাট ইজ কল লিথাল ডোজ দ্য নিয়ংস রোগ এটা তোমাদের প্র্যাকটিসের সময় খুব লাগবে পরীক্ষার সময় জিজ্ঞাসা করে বা আমার ওই যে কি বলে তোমার হসপিটাল দেয় মাঝে মাঝে হোয়াট ইজ ইয়ংস রোগ Young's rules are the dose of a drug for a child. Kibhabe eta hisab kora hoy obtained by multiplying the adult dose by the age of the child in year. Bachchar boyoshtake boyosh year e niye ar sathe jeta adult dose ache tar dara take puron kore ei puron phol take dividing the result by the sum of the child age in years plus 12. 12 প্লাস এজ অফ দি চাইল্ড ইন ইয়ার আর উপরে থাকবে অ্যাডাল্ট ডোজ মাল্টিপ্লাই বাই এজ অফ দি চাইল্ড ইন ইয়ার এখন যদি বলে যে 6 মাস হয় তাহলে হাফ তো সাড়ে 6 বছর 6.5 দিয়ে পূরণ হবে নিচে 12 সাথে 6 প্লাস 6.5 এইভাবে যোগ করে তারপরে অঙ্ক ক্যালকুলেশন করে যে ডোজটা আসবে এটাই হচ্ছে বাচ্চাদের ডোজ এবং এটাই ইয়ংস রোগ এটা খুব মনে রাখবে দেন পার্সুইড খুব একটা বেশি দরকার হয় না ধরো না ড্রাগ অটোমেটিজম এটা তোমাদের লাগবে কোনো কোনো বিশেষ করে যদি বার্বিটুরেট বা ওই জাতীয় প্রশ্ন দিকে যায় অথবা যদি হসপিটে আসে এটা হোয়াট ইজ ড্রাগ অটোমেটিজম রিটার্ন অফ দ্য ইমার্জেন্সি The patient develops a stage of toxic delirium after ingestion of one and several doses of a drug. এবং সাধারণত এই ড্রাগগুলি ডিপ্রেশন ড্রাগ অথবা অ্যালকোহল জাতীয় and in the delirious or automatism state, delirious or automatism state takes additional doses of drug without realizing it. সুধাগত হচ্ছে এরা বিশেষ করে ডিপ্রেশন ড্রাগ এবং অ্যালকোহল ড্রাগ এইসব ড্রাগে এই ড্রাগ অটোমেটিজম হয় এবং বিশেষ করে বারবিটুরেটেই বেশি হয় এইগুলি এবং এটাতে আর কিছুই না একটা ডোজ সে খাচ্ছে বা দুই তিন ডোজ খেয়ে ফেললো সে একটা স্টেজে আইয়া পড়লো ডেলিরিয়াস স্টেজ বা অটোমেটিজম স্টেজে আইসা পড়লো তারপরে যদি সে আরো খায় তার কোনো এফেক্ট করবে না সে কোনো বুঝতেই পারবে না যে সে আরো খাচ্ছে এইটাকে বলা হয় ড্রাগ অটোমেটিজম অর্থাৎ এটা কোনো ইল এফেক্ট হবে কিন্তু সে বুঝতে পারবে না সে বুঝতে পারবে না যে সে ওষুধ খাচ্ছে আরো অর্থাৎ সে ওই স্টেজে চলে যাবে ওই ডেলিরিয়াস অথবা অটোমেটিজম স্টেজে চলে যাবে এটাকে বলা হয় ড্রাগ অটোমেটিজম অর্থাৎ কোনো ওষুধে বিশেষ করে ডিপ্রেশন বা অ্যালকোহল জাতীয় ড্রাগে যেটা সে সার্টেন অ্যামাউন্ট পর্যন্ত খেলো যে ডোজে সেই ডোজের এক দুই ডোজ খেয়ে ফেলো বিশেষ করে বারো চুটে এটা হয় তার একটা করে খাইতে করেছে একটার পরে আরেকটা এলো আরেকটা এলো তিন চারটা খাওয়ার পরে এরপরে সে বলতে পারে না তখন সে ভুলে যায় মনে করে আমি খাই না সে আরো খায় অর্থাৎ সে বুঝতে পারে না যে তার কোনো ইয়েটা হচ্ছে কিন্তু তার এফেক্টটা হচ্ছে সে তো রিয়েলাইজ করতে পারে না যে সে ডাক্তার আর খাইছে অর্থাৎ ওই লেভেলে সে চলে গেছে ডেলিরিয়াস স্টেজে এটাকে বলা হয় ড্রাগ অটোমেটিজম দেন ক্লাসিফিকেশন অফ পয়জন
according to site and mode of action. কোন জায়গায় কাজ করতেছে এবং মোড অফ অ্যাকশন অনুযায়ী এই ক্লাসিফিকেশন এক নম্বরটা হচ্ছে করোসিভ। করোসিভকে আবার আমরা তিন ভাগে ভাগ করছি, স্ট্রং এসিড, স্ট্রং অ্যালকালি অ্যান্ড মেটালিক সল্ট। স্ট্রং এসিডের ভিতরে আবার মিনারেল বা ইনঅর্গ্যানিক এসিড অ্যান্ড অর্গ্যানিক এসিড। মিনারেল বা ইনঅর্গ্যানিক এসিডের ভিতরে আছে সালফেটিক এসিড, নাইট্রিক এসিড, হাইড্রোক্লোরিক এসিড। আর অর্গ্যানিক এসিডের ভিতরে আছে কার্বলিক এসিড, অক্সালিক এসিড, এসিটিক এসিড, স্যালিসিলিক এসিড এটসেট্রা। দেন স্ট্রং অ্যালকালি, এটা হচ্ছে হাইড্রেটস এন্ড কার্বনেট, সোডিয়াম, পটাশিয়াম এন্ড অ্যামোনিয়া। এন্ড মেটালিক সল্ট, কিছু কিছু সল্ট আছে যেগুলি করোসিভ অ্যাকশন করে, জিঙ্ক ক্লোরাইড, ফেরিক ক্লোরাইড, কপার সালফেট, সিলভার নাইট্রেট, পটাশিয়াম সায়ানাইড, ক্রোমেট এন্ড বাইক্রোমেট, পটাশিয়াম সায়ানাইড, পটাশিয়াম ক্রোমেট এন্ড বাইক্রোমেট। এগুলি অল আর করোসিভ আন্ডার দ্য হেডিং অফ করোসিভ। স্ট্রং এসিড, এসিড আবার দুই ভাগে, মিনারেল ইনঅর্গ্যানিক এসিড এন্ড অর্গ্যানিক এসিড, স্ট্রং অ্যালকালি এন্ড মেটালিক সল্ট। দেন ইরিটেন্ট, ইরিটেন্টের ভিতরে প্রথমে হচ্ছে এগ্রিকালচার, পেস্টিসাইড, ফাঙ্গিসাইড। দেন ইনঅর্গ্যানিক, ইনঅর্গ্যানিকের ভিতরে আবার আমরা তিন ভাগে ভাগ করছি, নন মেটালিক, মেটালিক অ্যান্ড মেকানিক্যাল। নন মেটালিক হচ্ছে আয়োডিন, ক্লোরিন, ব্রোমিন, ফসফরাস, কার্বন, টেট্রাক্লোরাইড এটসেট্রা। আর মেটালিক হচ্ছে যেগুলি মেটাল, আর্সেনিক, অ্যান্টিমনি, আমরা যেগুলি পড়াই সেগুলি বলবো, আর্সেনিক, কপার, লেড, মার্কারি এগুলি। আর মেকানিক্যাল হচ্ছে পাউডার, গ্লাস, ডায়মন্ড, ডাস্ট, হেয়ার। অর্গ্যানিক ইরিটেন্টস এর ভিতরে ভেজিটেবল অ্যান্ড এনিমেল। ভেজিটেবল সোর্স আছে ক্যাস্টর অয়েল, কটন অয়েল এটসেট্রা। এনিমেল সোর্স এর ভিতরে আছে স্নেক অ্যান্ড ইনসেক্ট ভেনম। এই দুটো মনে রাখলেই হবে, এগুলি হচ্ছে অল আর ইরিটেন্ট। দেন সিস্টেমিক এফেক্ট, আর একটা কথা বলে দিই, আমরা যে করোসিভ বলছি, করোসিভটা যদি ডাইলুট ফর্মে ইউজ করা হয় দেন ইট অলসো অ্যাক্ট অ্যাজ ইরিটেন্ট। দেন সিস্টেমিক এফেক্ট, এটা বাইবার সময় জিজ্ঞাসা করে যে করোসিভটা ইরিটেন্ট হতে পারে কি না, এটাকে যখন ডাইলুট ফর্মে ইউজ করা হবে দেন ইট বিকামস ইরিটেন্ট। দেন সিস্টেমিক এফেক্ট, যেটা পুরো শরীরের উপরে এফেক্ট করে, সমস্ত সিস্টেমকে এফেক্ট করে। এর ভিতরে আছে সেরিব্রাল পয়জন, এটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, ডিপ্রেশন অ্যান্ড স্টিমুলেন্ট অ্যান্ড ডেলিরিয়াম, তিন ভাগে ভাগ করা হয়েছে। সিএনএ ডিপ্রেশন, অ্যালকোহল, আমরা জানি যে অ্যালকোহল কাজে উত্তেজিত হয় না, প্রথম থেকে উত্তেজিত হয়, পরবর্তীকালে এটা ডিপ্রেশন এফেক্ট করে। দেন ওপিয়ার, অ্যানালজেসিক, জেনারেল অ্যানেসথেসিয়া, হিপনোটিক, সিডেটিক। আর স্টিমুলেন্ট হচ্ছে অ্যান্টি ডিপ্রেশন্ট, সাইক্লিক অ্যান্টি ডিপ্রেশন্ট, অ্যাম্ফিটামিন, যেটা অনেক আমাদের মতো ইয়ং পোলাপয়েন্ট বিশেষ করে পরীক্ষা আসলে খায়, অ্যাম্ফিটামিন, কেফিন। অ্যান্ড ডেলিরিয়াম হচ্ছে যেটা তার ওরিয়েন্টেশন ঠিক থাকে না, ডিসওরিয়েন্টেশন হয়ে যায় অ্যাবাউট টাইম প্লেস, সেটার মধ্যে আছে ধাতুরা, বেলাডোনা, হাইসেমাস, ক্যানাবিস, কোকেন। দেন স্পাইনাল পয়জন, নাক্স ভূমিকা, এটা মনে রাখবো, এটা আমাদের সিলেবাসের ভিতরে আছে। দেন পেরিফেরাল হচ্ছে ক্রোনিয়াম, কুরেরি, কার্ডিওভাস্কুলার হচ্ছে একোনাইট, কুইনিন, ওলিয়েন্ডার, টোবাকো, সায়ানাইট। অ্যাসপেক্টিয়ান্স হচ্ছে কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন সালফাইড। অ্যান্ড নেফ্রোটক্সিক হচ্ছে অক্সালিক অ্যাসিড, মার্কারি, ক্যান্থারি। এগুলো হচ্ছে সিস্টেমিক এফেক্ট করে, আরও আছে আমাদের হেপাটোটক্সিক করে। দেন মিসসেলেনিয়াস, মিসসেলেনিয়াসের ভিতরে ফুড পয়জনিং, বোটুলিজম। এই হচ্ছে ক্লাসিফিকেশন অফ পয়জন অ্যাকর্ডিং টু মোড অফ অ্যাকশন অ্যান্ড দ্য সাইট অফ অ্যাকশন। অ্যান্ড অ্যানাদার ক্লাসিফিকেশন অ্যাকর্ডিং টু দ্য মরবিড ম্যানিফেস্টেশন, অর্থাৎ জীবিত অবস্থায় কোনভাবে তারা ম্যানিফেস্টেশন করে সেইভাবে।
একটা আছে যেগুলি নো মর্ফোলজিক্যাল চেঞ্জেস ডাইরেক্টলি, ডাইরেক্টলি আমরা কিছু দেখি না, বিশেষ করে যেগুলি ডিপ্রেশন বা এবং অ্যাসপেকশন, কেমিক্যাল অ্যাসপেকশন, অ্যাপারেন্টলি বাইরের কোনো এফেক্ট দেখা যায় না, কিন্তু এফেক্ট তো হচ্ছে ভিতরে, কিন্তু বাইরে কোনো এফেক্ট দেখা যায় না, ভোকাল কোনো এফেক্ট দেখা যায় না, বা সিস্টেমিক এফেক্ট অবশ্যই হয়। সিস্টেমিক লিশনস উইথাউট পোর্টাল অফ এন্ট্রি, আর আরেকটু আছে যে যেগুলি আমার সিস্টেমিক এফেক্ট করে কিন্তু যে জায়গা দিয়ে ঢুকে এন্ট্রি করে সেখানে কোনো এফেক্ট করে না, মানে গুড হেমোলাইটিক পয়জন আর্সেনিক নাইট্রোবেনজিন, যেন ইনজুরি অফ দ্য পোর্টাল এন্ট্রি উইথাউট সিস্টেমিক এফেক্ট, সেগুলি লোকাল এফেক্ট, সিস্টেমিক এফেক্ট নাই, যেন অল করোসিভ, দেন বোথ লোকাল অ্যান্ড সিস্টেমিক হেভি মেটালস, হেভি মেটালস আমরা যেগুলি আর্সেনিক, লিড, অ্যান্টিমনি, এগুলি হচ্ছে বোথ লোকাল অ্যান্ড সিস্টেমিক এফেক্ট, করোসিভ হচ্ছে অনলি লোকাল এফেক্ট। পরীক্ষা তোমাদের যেগুলি স্যাম্পল আছে এগুলি একটু মনে রাখবে, এগুলি কোনটা লোকাল এফেক্ট করে, কোনটা সিস্টেমিক এফেক্ট করে, কোনটা বোথ এফেক্ট করে। অ্যাকর্ডিং টু দ্য মোটিভ, কি উদ্দেশ্যে মানুষ খায়, একটা হচ্ছে হোমিসাইডাল, হোমিসাইডের জন্য যে ড্রাগটা বেশি ইউজ করা হয় আর্সেনিক, অ্যাকোনাইড, ডিজিটালি সেগুলি অতটা না, আর্সেনিক এবং অ্যাকোনাইড এই দুইটা মনে রাখবা, পরীক্ষার সময় এগুলি ঘরে আসে। সুইসাইডাল, আমাদের দেশে সুইসাইডালের জন্য ওপিয়াম, যারা একটু এগুলি কালেকশন করতে পারে তারা খায় ওপিয়াম। দেন বারবিটিউরেট ইজ এ কমন ড্রাগ, হ্যান্ড্রিন, অর্গানোফসফরাস কম্পাউন্ড। দেন অ্যাক্সিডেন্টাল, ভুলবশত বা তার উইদাউট নোটিস হঠাৎ করে হতে পারে, অ্যাসপিরিন, স্নেক বাইট, অর্গানোফসফরাস কম্পাউন্ড অনেক সময় ভুলে অন্য কিছুর সাথে মিক্সার হয়ে খেতে পারে। দেন স্টুপিফাইং এজেন্ট, ধাতুরা, ক্যানাবিস, ক্লোরোলাইটেড, অ্যাবর্টিফিশিয়াল, এগুলো অ্যাবর্শনের জন্য ইউজ করা হয়, বিশেষ করে আর্গন, ক্যালোট্রোপিস, ওলিয়েন্ডার্স, লেড, মার্কারি, পটাশিয়াম, পারমান। ক্যাটল পয়জনিং, এটা বর্তমান যুগে কম হয়, আগে এগুলি মানুষের ক্যাটল, গরু, মহিষ মারার জন্য মানুষ এগুলো ইউজ করতো। ক্যালোট্রোপিস, টিকনিন, ওলিয়েন্ডার্স। এরো পয়জনিং, এখন তো এরোর যুগ নাই, আগে তারা তীর ধনুক নিয়ে কাজ করতো, তীরের মাথা পয়জন থাকতো, ওর মধ্যে ক্যালোট্রোপিস দিত, ফুরেরি দিত, বিশেষ করে ফুরেরিটাই বেশি ইউজ দিত, অ্যাকোনাইট, ক্রোটোনয়েড, অর্থাৎ তাদের এফেক্ট জন্য মারা যায়। দেন অ্যাফ্রোডাইসিন, তার ভিতরে আছে কোকেইন, ওপিয়াম, ক্যানাবিস, আর্সেনিক। বডুলি ইনজুরড এজেন্ট, করোসিভ অ্যাসিড অ্যান্ড অ্যালকালি, মেলিঙ্গারিং, যারা খাইয়া শো করে যে অনেক কিছু খাইছে। দেন রেয়ার, এগুলি খুব একটা আমাদের দরকার নেই, ব্যাকটেরিয়া বা ইনসুলিনের কারণেও অনেক সময় হতে পারে। দেন কমন পয়জন ইন আওয়ার কান্ট্রি, এটাই বেশি ইম্পর্টেন্ট আমাদের দেশের জন্য, কমন পয়জন কি, অ্যাকচুয়ালি ইনসেকটিসাইড, প্রথমে ইনসেকটিসাইড, পেস্টিসাইড, করোসিভ, সিডেটিভ, এটার মধ্যে বারবিটিউরেট, মরফিন যা আছে সব আসবে। দেন অ্যালকোহল, ধাতুরা, ওলিয়েন্ডার, অ্যান্ড ক্লিনিং এজেন্ট, বাচ্চাদের ক্ষেত্রে ক্যারোসিন অয়েল, ফার্স্ট হচ্ছে ক্যারোসিন অয়েল, পেস্টিসাইড, বাচ্চারা তো কিনে না, ফুল দেখে হাতের নাগা পাইলে এগুলি খেয়ে ফেলে, ড্রাগস অ্যান্ড হাউসহোল্ড কেমিক্যাল, বাড়িতে যেসব জিনিস থাকে যেখানে বাচ্চাদের লেখাই থাকে নাগালের বাইরে রাখবে, যেমন এই বাচ্চাদের নাগালের বাইরে যাই পাবে বাচ্চাদের ছোটকালের অভ্যাস একটু মুখে দেওয়া, সেই জন্য বাচ্চাদের কমন পয়জনিং এ কেরোসিন, পেস্টিসাইড, ড্রাগস, বিভিন্ন ড্রাগস যদি খায় মানুষ, বাচ্চারা দেখে যে পরোড়া খাচ্ছে ওরাও খেয়ে ফেলে। হাউসহোল্ড কেমিক্যাল যেমন হার্পিক বা অন্যান্য ডিটারজেন্ট যা আছে এগুলি, এগুলি হচ্ছে বাচ্চাদের।
দেন আরেকটা ক্লাসিফিকেশন আমাদের, সেখানে হচ্ছে কি পারপাসে আমরা ইউজ করি, সেই পারপাসে ইউজে দিয়ে আবার ক্লাসিফিকেশন, পারপাস অফ ইউজ, একটা হচ্ছে অর্থাৎ সোর্স, কোন সোর্সের থেকে পয়জনটা পাওয়া যায়, একটা হলো ডোমেস্টিক বা হাউস হোল্ড, হাউস হোল্ড ডোমেস্টিকের বিভিন্ন পয় পরিষ্কার কাজে বা বিভিন্ন ইনসেক্টিসাইড বা ইঁদুর মশাইগুলি মারার জন্য যেগুলি ইউজ করা হয় ওখান থেকে পয়জনের সোর্স হতে পারে, এটাকে বলা হয় ডোমেস্টিক বা হাউস হোল্ড সোর্স, যেমন ডিটারজেন্ট, কুকিং গ্যাস, ইনসেকটিসাইড, ড্রাগস, রোডেন্টিসাইড এটসেট্রা, এগ্রিকালচারাল আর হর্টিকালচারাল, পেস্টিসাইড, উইড কিলার, ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড, ইন্ডাস্ট্রিয়াল, ইন্ডাস্ট্রিতে যেগুলি তৈরি হয়, ম্যানুফ্যাকচারার প্রোডিউস বাই প্রোডাক্ট ইন ফ্যাক্টরি, কমার্শিয়াল, ফ্রম স্টোর হাউস, ডিস্ট্রিবিউশন সেন্টার, সোর্স কোন জায়গার থেকে পয়জনগুলি পাওয়া যায় এটাও একটা সোর্স, যে কমার্শিয়াল যেখানে স্টোর করা হয় সেখান থেকে আসতে পারে অথবা ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে অথবা যারা বিক্রি করে ওখান থেকে পয়জনের সোর্স হতে পারে। দেন ড্রাগস অ্যান্ড মেডিসিন, দেন রং আর ওভার মেডিকেশন, অ্যাবিউজ অফ ড্রাগস, পরে দেখো হোয়াট আর দ্য অ্যাবিউজ অফ ড্রাগস, দেন ফুড অ্যান্ড ড্রিঙ্ক, এই যে ফুড অ্যান্ড ড্রিঙ্কস এর ভিতরে বিভিন্ন কেমিক্যাল, প্রিজারভেটিভ, কালারিং এজেন্ট, অর্ডারিং এজেন্ট ইউজ করা হয় সেখান থেকে হতে পারে, এবং ড্রিঙ্কস তোমরা মাঝে মাঝে দেখো যে পেপারে মদের থেকে হচ্ছে, এটা হচ্ছে এই একই কারণ। দেন মিসেলিনিয়াস, স্নেক বাইট, সোয়ার গ্যাস, যেখানে অনেকদিন পর্যন্ত কোন জিনিস বিশেষ করে সোয়ারেজ লাইন আবদ্ধ থাকে ওটা পরিষ্কার করতে গেলে সোয়ারেজ গ্যাস থেকে হতে পারে, সিটি স্মোক, যেটা নগর জীবনের দূষিত হওয়ার অন্যতম কারণ, ধুলাবালি, গাড়ির কালো ধোয়া, এসব কিছু মিলিয়ে সিটি স্মোক, এগুলি হচ্ছে কোন সোর্স থেকে আমার পয়জন গুলি পাচ্ছি আমরা। দেন অ্যাকশন অফ পয়জন, লোকাল এফেক্ট, জেনারেল এফেক্ট আর রিমোট এফেক্ট আর বোথ এফেক্ট, এটা তোমাদের বিশেষ করে ভাইবাতে এবং তোমাদের যদি স্যাম্পল থাকে তখন এই জিনিসগুলি লাগবে। লোকাল এফেক্ট, অনলি লোকাল এফেক্ট, বাই করোসিভ অ্যান্ড বাই ইরিটেন্ট, করোসিভে করে ডিস্ট্রাকশন আর ইরিটেন্ট এবারে কনজেশন অ্যান্ড ইনফ্লামেশন। An effect on motor and sensory nerves, tingling of skin and tongue by aconitis, and dilatation of pupil by atrophy. Remote effect, certain organ er pore bishesh kore effect kore, eta hocche remote effect only, remote effect jader local effect nai, ar shock এটা হতে পারে, এটা অত বেশি ইম্পর্টেন্ট না, আর কম্বাইন্ড এফেক্ট বোথ লোকাল অ্যান্ড সিস্টেমিক এফেক্ট, কার্বন গেছি, রক্তালিক গেছি, ফসফরাস গেছি এটসেট্রা, এটা এগুলি লোকাল এফেক্টও আছে এবং জেনারেল এফেক্টও আছে। দেন একটা পেট প্রশ্ন, এটা অনেক সময় ভাইবাতে জিজ্ঞাসা করে হোয়াট ইজ ডিফারেন্স বিটুইন এ মেডিসিন অ্যান্ড এ পয়জন, তাহলে রিয়েল ডিফারেন্স অর্থাৎ অ্যাকচুয়াল ডিফারেন্স হচ্ছে একই জিনিস মেডিসিন হইতে পারে পয়জন হইতে পারে, রিয়েল ডিফারেন্স ইজ দ্য ইন্টেন্ট উইথ হুইচ ইট ইজ গিভেন, অর্থাৎ কি উদ্দেশ্যে দেওয়া হলো তার উপরে নির্ভর করে ওয়েদার ইট ইজ মেডিসিন আর পয়জন, ইফ দি সাবস্টান্স ইজ গিভেন উইথ দ্য ইন্টেনশন টু সেভ লাইফ দ্যাট ইজ মেডিসিন, বাট ইফ ইট ইজ গিভেন উইথ দ্য ইন্টেনশন অফ কজ বডিলি হার্ম then it is poison, এটা হচ্ছে টুকটা প্রশ্ন টুকটা উত্তর, যে যে জিনিসটা আমরা একজনকে লাইফ সেভ করার জন্য ইউজ করবো সেটা যেটাই হোক লাইফ সেভ করার জন্য ইউজ করবো দ্যাট ইজ দ্য মেডিসিন, আর যেটা আমরা একজনের ক্ষতি করার জন্য ইউজ করবো দ্যাট ইজ দ্য পয়জন, এটা হচ্ছে মোদ্দা কথা ইন্টেনশন, কি ইন্টেনশনে আমি দিচ্ছি
The intention এর উপর নির্ভর করে বলা যাবে যে whether it is medicine as acts as medicine or acts as poison. Then what are the factors modifying the action of poison? অনেক certain action মানে factor আছে যে factor গুলি উপর নির্ভর করে আমার কোনটার effect কতটুকু হবে। সব জিনিসেরই সমান effect সবার উপরে হয়। এটা অনেক কিছুর উপর নির্ভর করবে, সেই ফ্যাক্টর গুলি লাগবে। এটা বিশেষ করে রিটেনের খুব ভেরি ইম্পর্টেন্ট। প্রথম কথা হচ্ছে কোয়ান্টিটি, এটা আমরা কথা দিয়ে বুঝি, মোর দা কোয়ান্টিটি মোর দা সিভিয়ারিটি। দেন ফিজিক্যাল স্টেট, কোন স্টেটে দিলে বেশি এফেক্ট করে, তাড়াতাড়ি এফেক্ট করে, অ্যাক্টস মোস্ট র্যাপিডলি, এটা কিন্তু ফাইবারতে জিজ্ঞাসা করে। ফাইন গেসিয়াস ভোলাটাইল ফর্মে দেওয়া হয়, তখন সেটা সবচেয়ে বেশি তাড়াতাড়ি এফেক্ট করে। লেস ইন লিকুইড অ্যান্ড লিস্ট ইন দ্য সলিড, তার মানে আমার যদি গ্যাস ফর্মে ভোলাটাইল ফর্মে দিই এটার এফেক্ট সবচেয়ে বেশি, তার চেয়ে কম হলো লিকুইড আর সবচেয়ে কম হচ্ছে সলিড ফর্মে। যে কোনো কেমিক্যালস যখন একই কেমিক্যালস যদি এই তিন ফর্মে ইউজ করি তাহলে গ্যাসিয়াস ফর্মের এফেক্টটা তাড়াতাড়ি হবে আর খুব কমে হবে, দেরিতে হবে লিকুইড ফর্মে দিলে, আর যদি সলিড ফর্মে দিই তাহলে এটা ওগুলির চেয়ে কমে হবে, কম সময় মানে রেপিডলি অতটা হবে না, আস্তে আস্তে হবে। আর সলিডের ক্ষেত্রে সলিডটা আবার যদি বিভিন্ন ফর্মে আমরা দিতে পারি, অ্যাকশন ইজ উইকার ইন পাউডার অর ক্রাশ ফর্ম, আমরা যদি এটাকে পাউডার করে দিই ক্রাশ করে দিই দেন এটার অ্যাকশন ইনটেকের চেয়ে বেশি হবে। অলসো ডিপেন্ডস অন দেয়ার সলিবিলিটি, এবং কোনটা পানিতে দ্রবীভূত হয় কোনটা হয় না। আমরা যেমন ধাতুরা সিক্সের ক্ষেত্রে জানি যে এটা কাস্ট বা পাউডার ফর্মে না করে দিলে এটা কোনো অ্যাকশন হয়, এই জন্য বলছে এটা সলিবিলিটির উপর নির্ভর করে যে এটা এফেক্টটা হবে কিনা। দেন কেমিক্যাল কম্বিনেশন, কেমিক্যাল কম্বিনেশনটা হচ্ছে অ্যাকশন ডিপেন্ডস অন দ্য সলিবিলিটি অর ইনসলিবিলিটি। জিনিস আমরা দিলাম এটা সলিবিলিটি ইনসলিবিলিটির উপর নির্ভর করে যে আমার কতটুকু এফেক্ট হবে শরীরের উপরে। যেমন আর্সেনিক অ্যাজ এ মেটাল ইট ইজ নট পয়জন বাট ইটস সোর্স আর পয়জন, বাট ইন কেস অফ লেড উইথ বোথ ফর্ম ইট ইজ পয়জন। দেন মেকানিক্যাল কম্বিনেশন অর কনসেন্ট্রেশন, কনসেন্ট্রেশন ফর্ম ইজ মোর ফ্যাটাল দেন দ্য ডাইলিউট ফর্ম, অথবা কম্বাইন্ড উইথ ইনার সাবস্টেন্স লাইক ওয়াটার, অর্থাৎ যদি ইনার সাবস্টেন্স দেওয়া হয় তাহলে এটার এফেক্টটা কম হবে, যত কনসেন্ট্রেটেড কমে দেব এটার এফেক্ট সেই পয়জনের বা কেমিক্যালস এর এফেক্টটা তত তাড়াতাড়ি হবে বেশি হবে। দেন মোড অফ এন্ট্রি, কোন পথে আমরা দেখি, আমরা যদি ইনহেল ফর্মে দিই তাহলে এটা খুব বেশি অ্যাক্টিভ হবে, দেন ওরাল ডোজ, এবং আমরা যদি ওরাল এবং রেক্টালের হিসাব করি তাহলে দেখা গেছে ওরালে যদি আমরা এক ইউনিট হিসাব করি যেটা একই অ্যাকশন হওয়ার জন্য তাহলে রেক্টালে তার চেয়ে দেড় গুণ, তোমাকে দেড় থেকে দুই গুণ দিতে হবে। আর যদি ইঞ্জেকশন ফর্মে দিই তাহলে ওই ওয়ানের ওয়ান ফোর্থ হবে, সেটা হচ্ছে ইঞ্জেকশন ফর্মে। অর্থাৎ আমার মোড অফ এন্ট্রির উপর নির্ভর করে যে ডোজটা কতটুকু হইলে আমার এফেক্টটা সেম হবে। ওরালে যদি আমরা এক করে ডাক্তারে দেড় গ্রাম লাগবে আর হাইপোডার্মিক বা ইঞ্জেকশন ফর্মে ওয়ান ফুট লাগবে। দেন রেট অফ অ্যাবজর্পশন, কোন পথে অ্যাবজর্পশনটা বেশি হয়, আগেই জানি যে ইনহেলেশন সবচেয়ে বেশি হয়, দেন ইন্টারভেনাস, দেন সাবলিঙ্গুয়াল, এই তিন ফর্মে তাড়াতাড়ি অ্যাবজর্পশন হয়, ইনহেলেশন, ইন্টারভেনাস অ্যান্ড সাবলিঙ্গুয়াল। জানো যে হার্টের জিহ্বার নিচে শুকাতে হয়, তাড়াতাড়ি অ্যাবজর্পশন হওয়া, এই তিনটা ফর্মের পরে হচ্ছে ইন্টারমাসকুলার অ্যান্ড সাবকিউটেনিয়াস রুট। তারপরে আরো লেস হচ্ছে ওরাল রুট, তাহলে আমার যদি এইটা অ্যাবজর্পশন হিসাব করি তাহলে আমার ইনহেলেশন, ইন্টারভেনাস, সাবলিঙ্গুয়ালে বেশি হবে। দিম না তো দিলে হে
দিলে এই ইউজ করবো না খেলার টাইমে কার কাছে দিবে আমি তুই এক ব্যাক লাগো তাড়াতাড়ি অ্যাবজর্পশন অন্যান্য ড্রাগ কিন্তু ফ্যাট থাকলে কম অ্যাবজর্পশন বাট ইন কেস অফ ফসফরাস যাদের স্টমাকে হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিমাণ নাই তাদের ক্ষেত্রে সোডিয়াম পটাশিয়াম সায়ানাইড এর কোন যদি আমরা জানি যে মারাত্মক প্রয়োজন কিন্তু যারা একটু হাইড্রোক্লোরিক অর্থাৎ যাদের স্টমাকে অ্যাসিড নাই তাদের এই সায়ানাইড জাতীয় ওষুধ খাইলেও তাদের খুব একটা বেশি এফেক্ট হবে না এটা হচ্ছে এক্সট্রিম এজে এফেক্টটা বেশি হয় অর্থাৎ যারা বৃদ্ধ বয়স এবং যাদের বয়স কম বাট দুই একটা অ্যাবসেশন সব কিছুতেই থাকে বাচ্চাদের বিশেষ করে বাচ্চারা ক্যান টলারেট যেমন যারা ওপিয়াম অ্যালকোহল কোকিন এই জাতীয় এডিক্টেড আছে তাদের এফেক্টটা পেরে এগুলি আরো বেশি ডোজে দিতে হবে স্টেট অফ দ্য হেলথ এই হেলদি পার্সন টলারেন্স পয়জন বেটার দেন এ ডিজিজ স্বাভাবিক কথাই হেলদি পার্সন টলারেট করতে পারবে বেশি আর কিছু কিছু ডিজিজ আছে যারা কোন কোন ড্রাগকে বেশি টলারেট করতে পারে যেমন ওপিয়াম এন্ড আদার সিডেটিভস এন্ড ট্যাঙ্কুলাইজার ইন টিটিনাস যাদের টিটিনাস হচ্ছে তারা কিন্তু ওপিয়ামের বা সিডেটিভের ডোজ বেশি দিতে হবে এটা ট্রিটমেন্ট হিসেবে অর্থাৎ তাদের বেশি ডোজে তারা ওই সিডেটিভ এফেক্টে আসে ঠিক যারা স্টিকিং পয়জনিস হবে ডেলিরিয়াম স্টেজে থাকবে মেনিয়াতে থাকবে তাদের ক্ষেত্রে আমার এই ড্রাগগুলি বেশি ডোজে দিতে হবে অ্যাকশন হবে পয়জনে দিলে কেউ যদি ওষুধ খাওয়ার পরে ঘুমিয়ে পড়ে তাহলে তার অ্যাকশনটা কম হবে ঘুমাইতে পড়লে অ্যাকশনটা কম হবে অ্যাবজর্পশনটা কম হবে ইডিওসিনক্রেসি কিছু কিছু আছে এগুলি কোনো কজ নাই এফেক্ট করে আমরা বলি যে অ্যালার্জিক রিয়াকশন অথবা মিস অ্যাডভেন্সার এগুলি আমাদের কোনো করার নাই কিছু যেমন অ্যাসপিরিন ড্রাগ পেনিসিলিন সেলফিশ এগস কারো কারো খাইলে এফেক্ট করে কারো কারো এফেক্ট করে না এটা ইডিওসিনক্রেসি এটা আগের থেকে বলার কোনো উপায় দেন ইনটক্সিকেশন যদি কেউ অ্যাকশন ইজ ডিলেড ইফ ওয়ান টেকস এ পয়জন ইন ইনটক্সিকেটেড কন্ডিশন ধরো বারবিটিউরেট সেডেটিভ ইন কেস অফ স্টিকনিং ইনটক্সিকেশন যদি স্টিকনিং পয়জনিং এ থাকে তাকে যদি বারবিটিউরেট সেডেটিভ দেওয়া হয় যদি এটা ট্রিটমেন্ট হিসেবে দেওয়া হয় সেক্ষেত্রে এই সেডেটিভ এর অ্যাকশনটা ডিলে হয় দিয়ে দিতে হবে দেন কুমুলেটিভ অ্যাকশন অনেক ড্রাগ শরীরের ভিতরে স্টোর হয়ে থাকে এবং যত খায় একসাথে যোগ হয়ে তাদের পরবর্তীকালে মারাত্মক এফেক্ট করে সেগুলিকে বলা কুমুলেটিভ এফেক্ট পয়জন সুইচ আর এলিমিনেটেড স্লোলি মে কুমুলেট ইন দ্য বডি হোয়েন গিভেন ইন রিপিটেড ডোজেস ফর এ লং টাইম এন্ড আলটিমেটলি প্রোডিউস সিমটমস অফ পয়জন লেট আর্সেনিক এই যে পানির সাথে খাচ্ছে আর্সেনিক প্রথম দিকে কোনো এফেক্ট খেতে খেতে একটা লেভেল যখন আসবে তখন এই সাইন সিমটম এর প্রবলেমগুলি অ্যারেস হবে লিডও ঠিক এই রকম এগুলি কুমুলেটিভ এফেক্ট আছে অর্থাৎ এরা এলিমিনেট হয় খুব ভেরি স্লোলি শরীরের ভিতরে স্টোর হয়ে থাকে এবং যখন স্টোর হয়ে যায় একটা সার্টেন লেভেলের উপরে উঠে যায় আমার লিথাল ডোজের কাছাকাছি এসে যায় তখনই আমার এফেক্টটা আরম্ভ হয় এই হচ্ছে মোটামুটি বিভিন্ন ফ্যাক্টর যেসব ফ্যাক্টর আমার পয়জনের এফেক্টটাকে এফেক্ট করে আজকে আর সময় নেই টাইম মোটামুটি ওভার
আজকে আমি জাস্ট ফিলিং যে স্যার বলছিলেন স্যার মানে ওই ইউটিউবের চ্যানেল স্যার কি কি আপলোড দিয়েছে স্যার আপনার ক্লাস এ পর্যন্ত স্যার জানাইতে আর কি স্যার আপনাকে কোন কোন ক্লাস আপলোড দিয়েছে স্যার আপনার স্যার ওই অটোপসি ক্লাসটা শুধু আপলোড দিয়েছে আর স্যার ফাইরামে একটা ক্লাস আর আইন ডিভিশন একটা ক্লাস এই চারটা ক্লাস আপলোড দেওয়া হয়েছে স্যার আপনার আর অন্যগুলি দেয় নাই না স্যার অটোপসি দিয়েছে অটোপসি ফাইরাম আর স্যার আইন ডিভিশন হ্যাঁ মানে তাও একটা একটা স্যার স্যার আইন ডিভিশন তো দুইটা ক্লাস হয়েছে স্যার তো একটা ক্লাস আপলোড দেওয়া হয়েছে স্যার আর ফায়ার আর্মেরও দুইটা স্যার তাও একটা দেওয়া হয়েছে স্যার আর অটোপসি দুইটা ক্লাস হয়েছে দুইটাই দেওয়া হয়েছে স্যার অটোপসি এই দুটো চারটা দেওয়া হয়েছে আর কি স্যার আর অন্যগুলি দেওয়া হয় নাই না স্যার আচ্ছা আমি সরকারের লগে এটা আলাপ করব যে আমি বলছি আমারও বলছে যে স্যার অনেক সময় পারি না পরবর্তী কালে আমরা দিই আমাকে বলছে যে তাতে মাঝে মাঝে প্রবলেম হয় দিতে পারে না কিন্তু না পারলে পরে তো পরে তো খাবে ঠিক আছে জি স্যার শেয়ার করবো তাদের সাথে এবং এটাকে যাতে আপলোড করে দেয় ইউটিউবে আমি এটাই ইয়া করবো ঠিক আছে থ্যাংক ইউ ভালো থাকো আসসালামু আলাইকুম স্যার ওয়ালাইকুম সালাম এই চ্যাপ্টারটা একটু ভালো করে পড়বা পরীক্ষাটা একদম এখান থেকে রিটেন ভাইবা ওসপি কোন চ্যাপ্টার বাদ নাই সব বিশেষ করে জেনারেল টক্সিকোলজি এটা না জানলে অন্য চ্যাপ্টার গুলিও তোমাদের জন্য প্রবলেম হয় এটা এটা ভালোভাবে পড়বা সবাই ভালো থাকবা সুস্থ থাকবা আমার ক্লাস শেষ তোমার লগে আমার একটু কথা একটু কথা শোনো তারপরে কথা হচ্ছে পোলাবাইন বললো যে তোমরা যে আপলোড দাও ইউটিউবে মাত্র তিনটা লেকচার নাকি দিচ্ছ আর বাকি গুলি দেওয়া একটা দিচ্ছ অটোপসি আর একটা দিচ্ছ আইডেন্টিফিকেশনের অবজেক আর একটা দিচ্ছ ফায়ারআর্মের অবজেক ফায়ারআর্ম ক্লাস নিয়েছি দুই দিন আইডেন্টিফিকেশন নিয়েছি দুই দিন আর অটোপসি দুই দিন নিয়েছি অটোপসিটা সম্পূর্ণটা পাইছি বাকিগুলি নাকি তোমরা জানো আমি তো অনেক ক্লাস নিই না এগুলি একটু দেখো কোথায় আছে রেকর্ড করা থাকলে এগুলি একটু ছেড়ে দাও এগুলি একটু ছেড়ে দিয়ে আমাকে কারণ নেক্সট ক্লাসে আবার প্রশ্ন করো আমি বলছি তোমাদেরকে এগুলি আপলোড দেওয়ার ব্যবস্থা নেই করে দিই তুমি একটু দেখো তোমার রেকর্ড দেখে তারপরে এগুলি একটু আপলোড দিয়ে দাও ফলোবাইন দিয়ে দাও তারপরে কতটুকু পরে না পরে সেটা তা দেখো আচ্ছা হ্যাঁ তুমি এগুলি একটু